নমস্কার বন্ধুরা, আমি চলেছি সুন্দরবনের প্রত্যন্ত এক গ্রাম মণিপুরে, যেখানে রাখি বন্ধন উপলক্ষে রাখি পূর্ণিমার দিন লোকমুখে প্রচারিত এক দ্বীপ সেখানে দেখে জেগে ওঠে। সেই দ্বীপ আমরা দেখতে চলেছি। বন্ধু, আপনারা পাশে থাকুন, আমাদের সাথে থাকুন, আপনারাও দেখতে পাবেন সেই দ্বীপটা। আমরা চলেছি নৌকায় করে, চারিদিকে শুধু জল আর জল, শুধু ধু ধু করছে, চারিদিকে শুধু জল আর জল। আমাদের নৌকা চলেছে দ্রুত গতিতে। ওই দূর থেকে এক লঞ্চ আসছে দেখা যাচ্ছে। আর সুন্দরবনের প্রত্যন্ত এই গ্রাম মণিপুরে সত্যি মানুষজন কীভাবে বসবাস করে সেটাও আমরা দেখব, এবং কীভাবে সুন্দরবন যে ম্যানগ্রোভ অরণ্য সেটাও আমরা দেখতে দেখতেই যাচ্ছি, যে দুপাশে শুধু ম্যানগ্রোভ অরণ্য চারিদিকে। আর ওই যে সুন্দরবনের বাঁধ দেখতে পাচ্ছি আমরা, বাঁধগুলো ভগ্নপ্রায় অবস্থা প্রায়। বন্ধুরা, ওই দূরে দেখতে পাচ্ছেন যে নদীর পাড় কীভাবে নদীর গর্ভে তলিয়ে গেছে। আমি এসেছি আবার সুন্দরবনের ওই যে দেখতে পাচ্ছেন নদীর পাড়ের পাঁচগুলো কীভাবে জেগে আছে। আর ওই দূরে রাখি পূর্ণিমা লঞ্চ চলেছে জেগে উঠে তার গন্তব্যে। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর আমরা চলেছি জঙ্গলের সুন্দরবন পরিবেশ দেখতে থাকুন। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। আমরা একটু ঘুরে ঘুরে দেখছি যে সমুদ্র সে ম্যানগ্রোভ অরণ্য। বন্ধু, আপনারা দেখুন সুন্দরবনের নোনা জলের লাল কাঁকড়া। ওই যে নদীর লাল লাল কাঁকড়াগুলো দেখা যাচ্ছে, নোনা কাঁকড়া। ওই যে নদীর চড়ে নৌকা বাঁধা, সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য। এই যে সুন্দরবনের নদীর কোলে বাড়ি, ওই যে নদীর পাড়ে একটা ঘর। নদীর গর্ভে তলিয়ে যাবে হয়তো কিছুদিন, জানি না, হয়তো আর কিছুদিন পরে ওটা হয়তো তলিয়ে যাবে নদী গর্ভে। ওই যে দূরে এখানে আগে জেটি ঘাট ছিল, সেই জেটি ঘাটটা দেখুন কীভাবে ভেঙে গেছে, নদীর গর্ভে তলিয়ে গেছে। তার ভগ্নাবশেষটা কীভাবে পড়ে আছে দেখুন। আর নদীর পাড়ে একটা নতুন বোট তৈরি হচ্ছে। ওই যে দ্বীপ দেখার জন্য এখন থেকে মানুষের, ওই যে চর দেখার জন্যে অনেকে বোট নিয়ে নদীর মাঝখানে দাঁড়িয়ে আছে, যে কখন চরটা জেগে ওঠে সেই প্রতীক্ষা। আর কিছু কিছু মানুষ এখানে পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কখন চরটা জেগে ওঠে, সেই অপেক্ষায় আছে। আমরাও আছি ওই অপেক্ষায়। বন্ধুরা, ওই দেখুন, ওই যে দূরে দেখুন চরটা দেখা যাচ্ছে, চরটা জেগে উঠেছে দেখুন কি সুন্দর মানুষ এখানে এসে। ওই যে দূরে দেখা যাচ্ছে চরটা, ওই যে দূরে একটা বোট চরের কাছাকাছি। আজ থেকে 3 বছর আগে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়ায় এই বন্ধুরা দেখুন আগে চরটা কীভাবে আস্তে আস্তে জেগে উঠেছে, নেমে আনন্দ করতো। কিন্তু একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়ায়, আজ থেকে 3 বছর আগের একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়ার জন্য এখান থেকে আর কাউকে নামতে দেয় না চরে। আর সব বোট নিয়ে আশেপাশে ঘুরে বেড়ায়। ওই যে এক মাছের নৌকো, আর পাড় থেকে মানুষজন দেখে মাছ ধরার নৌকো দাঁড়িয়ে আছে। পাশে একটা যাত্রীরা দ্বীপ দেখার জন্য এক নৌকা দাঁড়িয়ে আছে। মানুষজন সব এই যে একটা লঞ্চ নদীর পাড়ে বসে দেখে। এই সেই চিটিঘাটটা ভগ্নাবশেষ।
আর দূরে ওই মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে, যে কখন এবার চরটা দেখার জন্য দাঁড়িয়ে আছে। দূর থেকে দেখছে অনেকে। ওই যে চরটা আরেকবার দেখাচ্ছে আপনাদের, দেখুন ওই চরটা। চরটা দেখুন, ওই যে কিছু কিছু নৌকা ঘুরে বেড়াচ্ছে ওই চরটা দেখার জন্য, চরের পাশাপাশি। এই চরটা আগে নামতে দিত, কিন্তু গত 3 বছর আগে এক স্কুল ছাত্রীর মৃত্যু ঘটনাটা হলো। ওইখানে কিছু স্কুল ছাত্রীদেরকে একটা নৌকায় করে নিয়ে গেছিলো চরটা দেখানোর জন্যে। তখন ওই চরের গায়ে ধাক্কা লেগে নৌকাটা উল্টে যায়। উল্টে যাওয়ার পরে সে মেয়েটা নিখোঁজ হয়ে যায়। সেখান থেকে পুলিশ প্রশাসন ওই চরে যাওয়া পুরো নিষেধ করে দিয়েছে। নাহলে ওই চরে আগে মানুষজন নেমে খুব আনন্দ করতো, দোকান বসারি বসতো, মানুষ খুব আনন্দ করতো, প্রচুর মানুষজন হতো। এখন তো সেইভাবে আর মানুষজন হয় না। তবুও কিছু কিছু অনেক মানুষ এসছে নৌকায় করে দেখার জন্যে। কিন্তু তাদের একটা আক্ষেপ যে সেখানে তাদেরকে নামতে দেয় না, এটাই তাদের কষ্ট। আমরাও দেখার ইচ্ছা এসেছিলাম যে ওখানে নামবো, কিন্তু আমরাও নামতে পারিনি। এটাও আমাদের একটা কষ্ট, ইচ্ছে ছিল না আমার। ওই যে দূরে নৌকাগুলো দাঁড়িয়ে আছে। বোট দেখুন দ্বীপের ধারে ঘোরাঘুরি করছে। কিছুজন মানুষ দ্বীপে নেমেছে, তবুও কিছুজন মানুষ চড়ে নেমেছে। ওই দেখুন দূরে, ওই দূরে দেখুন কিছু মানুষজন চড়ে নেমেছে। আমার নমস্কার বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।